বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম সবাইকে। দেশ ও দেশের বাইরে পৃথিবীর যে যেখানে আছেন, বাংলা ভাষায় যারা কথা বলেন, সুস্থ আছেন, ভালো আছেন, সেই প্রত্যাশা নিয়ে আজ আমি আপনাদের মাঝে আরও একটি নতুন আঙ্গিকে নতুন একটি ভিডিও নিয়ে এসেছি। আশা করি যে সকল ভাইরা সৌদি আরবে আছেন বা যে সকল ভাইরা বাংলাদেশ থেকে, ইন্ডিয়া, কলকাতা থেকে সৌদি আরবে আসতে চাচ্ছেন, সেই সকল ভাইদের জন্য আমি বরাবরের মতো আরও একটি নতুন ভিডিও বানিয়েছি। আশা করি আপনি এই ভিডিওটি দেখলে সৌদি আরব সম্পর্কে, এই কাজ সম্পর্কে একটি বেসিক ধারণা পেয়ে যাবেন। যে সকল ভাইয়েরা সৌদি আরবে ড্রাম ট্রাকের কাজ করতে আগ্রহী বা ওয়েল্ডিংয়ের কাজের সাথে নিজেকে সম্পৃক্ত রাখতে আগ্রহী আছেন, সেই সকল ভাইদের জন্য এই ভিডিওটি খুবই গুরুত্বপূর্ণ। আশা করি আপনি আমার এই ভিডিওটি স্কিপ না করে সম্পূর্ণ দেখবেন। আর একটি কথা, আপনি যদি আমার এই চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই আপনি আমার এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটি অবশ্যই বাজিয়ে দিবেন। আরেকটি কথা, আপনার মূল্যবান মতামত অবশ্যই কমেন্টস করে জানাতে ভুলবেন না। আপনার সুন্দর আঙুলটি দিয়ে অবশ্যই আমার এই ভিডিওটিতে একটি লাইক করে যাবেন। স্ক্রিনে আপনি একটি ড্রাম ট্রাক দেখতেছেন। এই ড্রাম ট্রাকগুলো আমি সৌদি আরবে বানাচ্ছি বা এই কাজের সাথে আমি গত 10-15 বছর যাবৎ সম্পৃক্ত আছি। চাইলে আপনিও এরকম এই ধরনের ড্রাম ট্রাকের সাথে নিজেকে জড়াতে পারেন বা সৌদি আরবে এগুলোকে গাল্লাপ বলে। আপনি যদি এই ধরনের গাল্লাপের কাজ শিখতে পারেন বা সৌদি আরবে কাজ করতে পারেন তাহলে আপনি খুব ভালো একটি পর্যায়ে থাকতে পারবেন। অনেক ভাই আছে কাজ না জানার আগেই শুধু টাকার চিন্তা করে আজকে 5 দিন এই জায়গায়, কালকে 5 দিন অন্য জায়গায়, এরকম দৌড়াদৌড়ি করে কাজ করতে থাকে বা করে। আপনি এভাবে কখনোই টাকা কামাতে পারবেন না। টাকা যদি আপনাকে ধরা দেয় তাহলে অবশ্যই আপনাকে পারফেক্টভাবে সম্পূর্ণভাবে একটি কাজ শিখতে হবে। সেই কাজটির ভিতরে আমি বলতে পারি, আপনাকে সাজেস্ট করতে পারি, আপনি চাইলে এই ধরনের গাল্লাপের কাজের সাথে নিজেকে সম্পৃক্ত রেখে আপনি সৌদি আরবে ভালো একটি পর্যায়ে যেতে পারবেন। অনেক বাঙালি ভাই আজ এই ধরনের গাল্লাপের ওয়ার্কশপ করে তারা খুব ভালো পর্যায়ে আছে। অনেক বাঙালি ভাই, ইন্ডিয়ান ভাই, পাকিস্তানি ভাইয়েরা এই ধরনের কাজের সাথে সম্পৃক্ত আছে। চাইলে আপনাকেও সম্পৃক্ত করতে পারেন। আরেকটি কথা, আপনি যদি এই ধরনের কাজ সম্পূর্ণ জানেন, আপনার কফিল যদি ভালো হয়, এমনও সময় আসতে পারে আপনার ভাগ্যে যে আপনি এই ধরনের একটি ওয়ার্কশপের মালিক হয়ে গেছেন। অনেক বাঙালি ভাই, ইন্ডিয়ান, কলকাতার ভাই বা পাকিস্তানি ভাইয়েরা এই ধরনের ওয়ার্কশপের মালিক হয়েছে। ইনশাল্লাহ আমিও ছোটোখাটো একটি ওয়ার্কশপ দাঁড় করিয়েছি আল্লাহ তাআলার রহমতে। চাইলে আপনিও এই ধরনের কাজের সাথে নিজেকে জড়িয়ে আপনিও ফিউচারে এই ধরনের একটি গাল্লাপের ওয়ার্কশপ বা যে কোনো পানির ট্যাঙ্কি, গাল্লাপ, ছাতা, হোবারের এই ধরনের গাড়ির ওয়ার্কশপের সাথে নিজেকে জড়াতে পারেন। তবে আপনাকে ধৈর্য সহকারে ভালোভাবে একটি কাজ শিখতে হবে। আপনি যদি আজকে 4 দিন, কালকে অন্য জায়গা, অন্য প্রজেক্টে, পরশুদিন অন্য কাজের সাথে নিজেকে জড়ান, এভাবে করলে আপনি সৌদি আরবে স্থায়ী হতে পারবেন না, ভালো একটি পর্যায়েও যেতে পারবেন না। হয়তোবা সময়ের জন্য হয়তোবা কিছু ভালো টাকা ইনকাম করবেন। আজকে হয়তোবা দেখা যাচ্ছে 400-500 কামাচ্ছেন, কালকে আবার 2-3 দিন কাজ থাকবে না। এজন্য আমি আপনাদেরকে অনুরোধ করে বলবো, আপনি যদি কন্টিনিউ এই ধরনের কাজ প্রথম অবস্থায় যদি একটু কম স্যালারি তো করে থাকেন বা করেন, আপনার ফিউচার অনেক ভালো কিছু হবে। আপনি যদি সৌদি আরবে প্রতিষ্ঠিত হতে চান, সৌদি আরবে ভালো কিছু করতে চান, তাহলে অবশ্যই মনোযোগ সহকারে সৌদি আরবে স্থায়ীভাবে এই ধরনের কাজ আপনাকে শিখতে হবে। মনে রাখবেন, কাজ শিখলে কখনো ফালানি যায় না, বা কাজ শিখলে আপনাকে কোনো একদিন আপনাকে ফিউচার বানিয়ে দেবে। এই ধরনের কথাগুলো হয়তোবা আপনি আগে পরেও শুনেছেন, তাই আমি আপনাকে অনুরোধ করে বলতেছি, আপনি যদি এই ধরনের গাল্লাপের কাজের সাথে নিজেকে জড়াতে পারেন, খুব ভালো কিছু করতে পারবেন। আপনি এটা ভাববেন না শুধু যে আপনি ওয়েল্ডিং জানলেই আপনি অনেক কিছু হয়ে গেছেন। না ভাই, ওয়েল্ডিং জানলেই হবে না। সৌদি আরবের বিভিন্ন জায়গার কাজের ক্যাটাগরি এক জায়গায় এক এক রকম, তাই আপনাকে ভালোভাবে স্থায়ীভাবে একটি কাজ শিখতে হবে। আপনি যদি এই ধরনের কাজের সাথে বাংলাদেশ থেকে আসতে চান বা ইন্ডিয়া, কলকাতা থেকে আমার এই ভিডিওটি দেখে থাকেন, আপনার যদি ভিসা সংক্রান্ত কোনো প্রয়োজন হয়ে থাকে তথ্যের, অবশ্যই আপনি আমাকে কমেন্টস করে আপনার মূল্যবান মতামতটি জানাতে পারেন। আমি অবশ্যই আপনার কমেন্টসের উত্তর দেওয়ার চেষ্টা করব। এছাড়া
সৌদি আরবে কী কাজ করলে ভালো থাকতে পারবেন, বা সৌদি আরবে বিজনেস সংক্রান্ত যদি কোনো তথ্য আপনার প্রয়োজন হয়, আপনি আমার চ্যানেলটি চাইলে ঘুরে আসতে পারেন। আমার চ্যানেলে বিভিন্ন বিজনেস আইডিয়ামূলক ভিডিও দেওয়া আছে। আর ওয়েল্ডিং সংক্রান্ত আমার এই চ্যানেলে অনেক ধরনের ভিডিও আছে, চাইলে আপনি দেখতে পারেন। আর একটি কথা, আপনি অবশ্যই সৌদি আরবে যদি বাংলাদেশ থেকে আসতে চান এই মুহূর্তে, অবশ্যই হাতের কাজ শিখে আসবেন। আজ এতটুকুই, ভালো থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।